দেখো আমি উঠোনটাকে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ উঠে দেখলাম উঠোনটায় অনেক নোংরা হয়ে রয়েছে। কালকের যেই নোংরাগুলো ফেলানো ছিল, তো আমার ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে যায়, তো আমি ওঠার আগে উঠোনটা ঝাড় দিয়ে দেয়। কিন্তু আজকে উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, না হলে ঝাড় দেওয়া হয়ে যায় রোজ, কারণ আমি উঠোন ঝাড় দিই না বলতে গেলে। তো আজকে উঠে যখন দেখলাম উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, হয়তো কোনো কারণে বা টাইম পায়নি কেউ, তো সেই কারণে তো আমি এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ উঠোনটা নোংরা থাকলে কীরকম লাগে না বলো দেখতে, পরিষ্কার থাকলে পরে দেখতেও বেশ সুন্দর লাগে। তো যেই কারণে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে বাজারওয়ালা এসছে, তাই অত সবজি বাজার নিয়ে এসছে, তাই জন্য অত চেঁচামেচি করছে। আর আমাদের উঠোনটা দেখো পাকাই, মেঝে করা, তো সেরকম কাদা ঠাদা কিছু একটা হয় না, কিন্তু এই নোংরা পড়লেই যা তখন আরও দেখতে বাজে হয়ে যায়। এর জন্য উঠোনটা একটু পরিষ্কার রাখলে দেখতেও সুন্দর হয়। যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, কারণ এর ভেতরে বৃষ্টি হলে পরে মেঝের উপরে যখন জল পড়ে আর ওর সেটার ওপর থেকে আর হাঁটা যায় না, কারণ প্রচণ্ড পরিমাণে স্লিপ হয়ে যায়। আর হাঁটতেও খুব ভয় লাগে, কারণ একবার যদি পা পিছলে যায় তাহলে তো কোনো কথাই নেই, কোমর না হাত কোনটা যাবে তো বলা মুশকিল। কিন্তু যদি খুব বৃষ্টি হয় তাহলে আমাদের এই উঠোন দেখতে পাচ্ছি, উঠোনে পুরো জল হয়ে যায়, আর আমাদের ঘরগুলোতেও জল ঢুকে যায়, কারণ আমাদের ঘর উঠোন নিচু, তো রাস্তা হয়েছে নতুন, এখন রাস্তাটা অনেকটা উঁচু হয়ে গেছে, তো যেই কারণে উঠোনটা আর ঘরটা নিচু হয়ে গেছে, তো এই জন্য জল ঢুকে যায়। আর ওই দেখো ওখান থেকে আমাদের পুচকুসোনা গরুর বাছুর ওখান আর ওখানটাতে আমাদের সুন্দরী থাকে। আমাদের সুন্দরী হচ্ছে আমাদের যে কুকুরটা আছে, ওর নাম হলো সুন্দরী। তো ওখানটা নোংরা করে রাখে, সেই জন্য ওই জায়গাটা আমি এখন জল দিয়ে একটু ধুইয়ে দেবো। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো K.S বেঙ্গলি ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ওয়েলকাম নতুন একটা ভিডিওতে। আর কি বলবো, এখন আমি গ্যাসটাকে বাইরে বার করব, চা খাবো। এখনও চা খাইনি, ব্রাশ করা হয়ে গেছে, এখন চা খাবো। আর সায়ন্তিকা এখন ঘুম থেকে উঠলো, দেখবে বিছানাও তোলা হয়নি আমার এখনও, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ শান্তিকা এই মাত্র সবে উঠলো, এখন ওকে ব্রাশ করাবো, খাওয়াবো, আমিও চা খাবো, গ্যাসটাকে বাইরে বার করব। তো দেখতে থাকো, চলো গ্যাসটাকে বাইরে বার করে নিই, বেশি বক বক করে লাভ নেই।
এখন আমি শান্তিকার দুধটা আগে গরম করে নেব, তারপরে দুধ দিয়ে বিস্কুট দিয়ে ওকে খেতে দেবো। আর দুধটা আগে গরম করে তারপর আমি সেই বাটিটাতেই চা বসিয়ে দেবো। আর দুধটা আমার গরম হয়ে গেছে, দুধটা এখন আমি ঢেলে নিলাম ওর কাপে। আর কাপে ঢেলে নেওয়ার পরে এখন আমি চাটাকে বসিয়ে দেবো। দেখো চায়ের জল দিয়ে দিলাম চাটাকে বসাবো বলে। আর আমি ওই প্যাকেট মানে ওই গুঁড়ো দুধেও চা খাই বা মানে আমরা আর প্যাকেট যে মাদার ডেয়ারি দুধ হয় মানে লিকুইড দুধ, সেই দুধটা দিয়েও চা খাই, মানে যখন যেটা হয় আর কি। তো চলো চাটা ফুটুক, ততক্ষণে কালকের যে জামা কাপড়গুলো ঘরের দিয়ে মেলা ছিল ওগুলো বাইরে মেলে দিই। দেখো যে রোদ উঠেছে খুব সুন্দর, তো মেলে দিয়ে আসি, দেখতে থাকো। তো সকালবেলার পরে তো আর তোমাদের সামনে আসা হয়নি, তা এখন আমি রান্না করব হচ্ছে চিকেন, মানে মাংস রান্না করব, দুপুরের রান্না। আর এই কড়াইটা আমার না, কড়াইটা হচ্ছে দিদাদের, তো একটু বেশি মানে বড় জায়গা লাগবে, আমার কড়াইটা ছোট ধরবে না, তো যেই কারণে। আর আলুটা ভাজা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, তো আলুটা ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি আলুটাকে নামিয়ে নেব। দেখো আলুটাকে আমি এবার এক এক করে নামিয়ে নিচ্ছি। তো ওই যে শিলনোড়াটা দেখতে পাচ্ছ, ওটাতে আমি মানে শিলনোড়াটায় বেটেছিলাম হচ্ছে রসুন, কারণ জিরে লঙ্কা আদা এই তিনটে জিনিস হচ্ছে মিক্সচারে, দিদাদের মিক্সচারে বেটে নিয়েছিলাম। আর রসুনটা বাটতে পারিনি, কারণ যেহেতু দিদারা নিরামিষ খায়, মানে পেঁয়াজ রসুন কিছু খায় না, তো তাই জন্য ওদের মিক্সচারে পেঁয়াজ রসুন কিছু বাটা যায় না, তাই জন্য আমি শিলনোড়াটা রসুন বেটে নিয়েছি। আর এখন আমি মাংসটার মধ্যে পেঁয়াজ দিয়ে আর যা মশলা আছে আর কি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, সব কিছু দিয়ে মাখিয়ে, নুন হলুদ সব কিছু দিয়ে, একটুখানি কাঁচা তেল দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে একবারে মাংসটাকে কষাবো। তো দেখতে থাকো।
এবার আমি কড়াইতে যে তেল গরম হতে দিয়েছিলাম ওর মধ্যে একটুখানি সাদা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। তো তারপরে দেবো দুটো তেজপাতা, মানে জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে দেবো তেজপাতা। আর এখন আমি মাংসটাকে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো দেখো মাংসটা মাখার জন্য মানে মাখছি আমি, কিন্তু মাংসটা মাখার জন্য গামলাটা ছোট হয়ে গেছে, গামলাটা একটু বড় দরকার ছিল। তো আমি বুঝতে পারিনি, নিয়ে নিয়েছি, এখন কি করব যেই কারণে। আর যেরকমই হোক ওটার মধ্যেই মাখছি। আর ওদিকে তেলটা আমার গরম হয়ে গেছে, তেলটার মধ্যে ধুয়ো উঠছে। তো তেলটার মধ্যে এখন দিয়ে দেবো কিছু তেজপাতা। তো মাংসটাকে এখন আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে তারপরে মানে ঢেকে ঢেকে কষিয়ে নেব তরকারি। 2 মিনিট পাইপটা নিয়ে যাবে। বলতে জানিস কেমন করতে গেছিস? ওই দেখ কাক, ওই যে নাচের কাছে ওই দেখ, দেখেছিস? দেখতে পেয়েছিস? এদিকে এদিকে ওই দেখ, দেখেছিস? মিথ্যা কথা। দেখেছিস? ওদিকে শান্তিকার বাবা কথা বলছে কাক দেখেছে নাকি তাই নিয়ে। দেখো কষানোর সময় জলটা প্রায় টেনে টেনে এসছে, মানে আরও একটু বাকি আছে। তো যেই কারণে আমি আরেকবার মানে আরেকটু ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিয়ে এরকমভাবেই কষিয়ে নেব। তো এখন আরেকটু ঢাকা দিয়ে দিই, তারপরে আবার আসছি। দেখো মাংসটা দিয়ে কি সুন্দর মানে তেল ছেড়ে দিয়েছে, তেল ভাসছে উপরে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে দিচ্ছি। চিকেন মশলাটা দিয়ে আমি আর একটু কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে যাচ্ছে। তো দেখো আর একটু কষিয়ে নিচ্ছি।
তোমরা দেখতেই পেলে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি আলু, আর আলুটা দিয়ে এর ভেতরে তারপরে আরেকটুখানি কষিয়ে নেব। তো তারপরে জল দিয়ে দেবো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল আর একটুখানি দেবো। তো জলটা দিয়ে তারপরে মাংসটাকে ফুটতে দেবো। দেখো মাংসটা প্রায় ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচিয়ে মানে কেটে রেখেছিলাম, সেই ধনেপাতাটা এর উপর থেকে এখন দিয়ে দিলাম। ধনেপাতাটা দিয়ে তারপর এখন একটুখানি নেড়ে ছেড়ে ধনেপাতাটাকে ভালো করে মিশিয়ে তারপর আর একটু ঝোলটাকে টানিয়ে তারপরে নামিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ মাংসটা আমার রেডি। মাংসটা এখন আমি নামিয়ে নিলাম। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি যে মাংসটা পুরো রেডি হওয়ার পরে মানে পুরো নামিয়ে ঢেলে নেওয়ার পরে মাংসটা দেখতে কেমন হয়। আর তোমরা অবশ্যই জানিও যে রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখন আমি দিয়ে নেব পুজো। তো দেখো, দেখতে থাকো। আমি যেটা এখন ধরাচ্ছি ওটাও এক ধরনের ধূপকাঠি, মানে ধূপকাঠি যে বড় বড় যে ধূপকাঠিগুলো মানে লম্বা ধূপকাঠিগুলো আমরা যে জ্বালাই বাড়িতে, তো সেই ধূপকাঠির বড় প্যাকেট কিনলে পরে তো তার ভেতরে এই ছোট ছোট মানে ধূপগুলো ফ্রি থাকে প্যাকেট করা। তো যেই ধূপকাঠিটা হচ্ছে সেটা হচ্ছে উল্লাস। তো ধূপকাঠিটার গন্ধটা খুব সুন্দর, এটাতে মানে অনেকটা ধুয়ো হয় আর খুবই সুন্দর। ওই প্যাকেটের ভেতরে ফ্রি থাকে, এগুলো ছোট প্যাকেটের মধ্যে করে এগুলো ফ্রি থাকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমাদের মন্দিরের ঠাকুর আছে, সেখানে আমি পুজো দিই, কিন্তু বেশিরভাগ সেখানে আমার শাশুড়ি মাই পুজো দেন। তো আর ঘরের যে ঠাকুরটা এটা আলাদা। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে সন্ধে 6টা। আর এখন আমরা খাবো হচ্ছে চা। তো আমার বর গেছে গ্যাস ভরতে, গ্যাস ভরে আসুক তারপরে চা বানাবো, কারণ যেহেতু গ্যাস নেই চাটা বানাবো কিসে, তাই জন্য গ্যাস ভরে আসলেই চাটা বানাবো। তোমরা দেখতে থাকো। আজকে তো রবিবার, সায়ন্তিকার পড়া ছুটি। সায়ন্তিকা পড়তে যায়নি, দুপুরবেলা আজকে ঘুমায়নি, যেই কারণে এখনও পর্যন্ত মানে বিকেলের দিকটাতে ঘুমিয়েছে, তাই যে কারণে এখনও ঘুমাচ্ছে। তো ঘুম দিয়ে উঠলে ওকেও কিছু খেতে দিয়ে দেবো। তো দেখতে থাকো। দেখো আমাদের আমার চা বানানো রেডি, আর এখন আমরা খেয়ে নেবো চা। আর সায়ন্তিকাকেও খেতে দিয়ে দিয়েছি। সায়ন্তিকা ওই ঘরে বসে খাচ্ছে। তো তোমরা তো দেখলেই যে আমার চা খাওয়া হয়ে গেছে। চা খেয়েছি হচ্ছে নিমকি দিয়ে, ওটা আমার খুব ভালো লাগে। আর সায়ন্তিকারও খাওয়া হয়েছে। আর তো এখন আমি বসে বসে পাপড়ি করছিলাম। আর
জানো তো মনটা আজকে খারাপ, কারণ হচ্ছে আমাদের এখানে নাকি মেলা হচ্ছে, মানে আমাদের বাড়ির থেকে ওই সাইডটা উল্টো সাইডে, তো সরস্বতী পুজো উপলক্ষে। তো সেটা আমি জানি না, সত্যি সত্যি বলছি, এত বছর ধরে এখানে মানে এখানেই জন্ম, এখানেই বিয়ে, তো সেটা আমি জানিই না যে ওখানে সরস্বতী পুজোতে মেলা হয়। তো সবাই যখন যাচ্ছিল তখন আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাচ্ছে, মানে আমাদের এখানে আশেপাশের থেকে। তো বললো ওখানে মেলা হচ্ছে, ওই মেলাতে যাচ্ছে। তখন শুনে তখন আমার খুব খারাপ লাগলো যে আগে যদি জানতাম তাহলে আমিও যেতাম। তো যখন জানতে পেরেছি তখন রাতের বেলা, তো সেই সময় তো আর যাওয়া যায় না। তো আর এখন ঠান্ডা, আর ওদিকটাতেও খুব মানে ঠান্ডা, একটু গ্রাম সাইড, মাঠঘাট বেশি, তো যেই কারণে এর জন্যই মনটা একটু খারাপ। জেনে নিলাম পরের বছর যাব। তো চলো ঠিক আছে, আজ সবাইকে গুড নাইট। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কি বলবো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশানটা তোমাদের ফোনে চলে যায়। তো চলো সবাইকে টাটা। ও আর অবশ্যই জানিও যে আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা।